বন্ধুরা, আজ আমার দুপুরের খাবারের মেনু এই উচ্ছে বেগুন ভাজা, এটা কলমি শাক ভাজা, লাউ ভোলা মাছ ঝাল ঝোল ধনে পাতা দিয়ে, এই আম, এই দুধ। বন্ধুরা, এর মধ্যে সব থেকে আমার প্রিয় খাবার দুধ আর আম। তাহলে বন্ধুরা, আপনাদের সব থেকে প্রিয় খাবার কোনটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব